এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। পূর্বাভাস অনুযায়ী বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় হালকা বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে এবং আগামী 3 দিন কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে এই বিষয়ে আলোচনা করব। সর্বপ্রথম বাংলাদেশের উপগ্রহ, পরবর্তীতে পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের উপগ্রহ চিত্র বিশ্লেষণ করব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের রংপুর এবং রাজশাহী বিভাগের সীমান্তবর্তী অঞ্চল বেশ করে বাংলাদেশের নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, দিনাজপুরের দক্ষিণ অংশ এবং বাংলাদেশের রংপুরের উপরে কিছুটা হালকা বজ্রসহ হালকা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং এই মেঘমালা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হতে শুরু করেছে। ফলে সন্ধ্যার পরে বাংলাদেশের জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ এই সকল অঞ্চল, রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁ, দিনাজপুর এই সকল অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁর উপরে যে মেঘ তৈরি হচ্ছে তা যদি ঘনীভূত হয়, পরবর্তীতে সমগ্র নওগাঁ, সিরাজগঞ্জ, বগুড়ার উপরেও কিছুটা বজ্রবৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আজকে রাজশাহী বিভাগের বেশিরভাগ অংশ, সমগ্র খুলনা, বরিশাল, ঢাকা বিভাগ, ফরিদপুর অঞ্চল, ময়মনসিংহ অঞ্চল, সিলেট বিভাগ, কুমিল্লা অঞ্চল, সেই সঙ্গে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ অঞ্চলের আকাশ প্রায় মেঘমুক্ত রয়েছে। সেই সঙ্গে দেশের মধ্য অঞ্চলে কিছুটা হালকা মেঘের অস্তিত্ব লক্ষ্য করা যাচ্ছে। উত্তর উপসাগর অর্থাৎ বাংলাদেশের সীমান্তবর্তী বঙ্গোপসাগরের এই অঞ্চলে একটি অ্যান্টিসাইক্লোন তৈরি হয়েছে। ফলে এখান থেকে আর্দ্র এবং জলীয় বাষ্পপূর্ণ বাতাস বাংলাদেশ পশ্চিমবঙ্গে প্রবেশ করছে এবং পশ্চিম দিক থেকে আগত শীতল বাতাস এবং বঙ্গোপসাগর থেকে আগত উষ্ণ এবং আর্দ্রপূর্ণ বাতাসের মিলনে রংপুর এবং রাজশাহী বিভাগের সীমান্তবর্তী অঞ্চলে কিছুটা মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এই অ্যান্টিসাইক্লোনের প্রভাবে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলে আগামী 3 দিন অর্থাৎ বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার এই সকল অঞ্চলের জেলাগুলোতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং খুলনা, ফরিদপুর অঞ্চল, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, কুমিল্লা অঞ্চল এবং চট্টগ্রাম অঞ্চলের আবহাওয়া এই 3 দিন মোটামুটি স্বাভাবিক থাকার সম্ভাবনা আছে। অ্যান্টিসাইক্লোন কেটে গেলে আগামী শনিবার থেকে রাজশাহী, রংপুর এবং বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ অঞ্চলে বৃষ্টিপাত হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু বাংলাদেশের রংপুর এবং রাজশাহী অঞ্চলের উপরে মেঘ অবস্থান করছে, ফলে বাংলাদেশের দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল 6টায় বাংলাদেশের রাজধানী ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে 90%। আজ বাংলাদেশে সূর্য অস্ত সন্ধ্যা 6টা বেজে 4 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর 5টা বেজে 21 মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাংলাদেশের আমবাগানে 35.0 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল দেশের শ্রীমঙ্গলে 21.6 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশ সংলগ্ন ভারতের পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল, বেশ করে উত্তর পশ্চিম অঞ্চল, মধ্য অঞ্চল এবং উত্তর অঞ্চলের আকাশ প্রায় আংশিক মেঘলা, কোথাও কোথাও মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন ভারতের মালদা, দিনাজপুর, বালুরঘাট এই সকল অঞ্চল কিছুটা বজ্রমেঘ তৈরি হয়ে হালকা বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের মতোই ভারতের মালদা, দিনাজপুর, বালুরঘাট, কিষানগঞ্জ এবং দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে আগামী 3 দিনে কিছুটা বৃষ্টিপাত সম্ভাবনা আছে। এছাড়া দক্ষিণ অঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের উল্লেখ পাওয়া যাচ্ছে না। এছাড়া বাংলাদেশ সংলগ্ন ভারতের ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এই সকল অঞ্চলের আবহাওয়া মোটামুটি আংশিক মেঘলা। শিলচর অঞ্চল কিছুটা বজ্রমেঘ ঘনীভূত হয়ে এই সকল অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সমগ্র ভারতবর্ষের আবহাওয়ায় মোটামুটি স্বাভাবিক আছে। বেশ করে পশ্চিম ভারতের অঞ্চলগুলো একদম মেঘমুক্ত এবং পরিষ্কার আবহাওয়া এবং মধ্য ভারত থেকে শুরু করে দক্ষিণ ভারতের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। আগামী 10 দিন বঙ্গোপসাগর প্রায় নিরাপদ থাকতে পারে। এখানে কোনো নিম্নচাপ, ঘনীভূত মেঘের সম্ভাবনা নেই বললেই চলে।